জার্মানি টেকনোলজিতে তৈরি একটা ফ্রিজ। এটা তো আপনার বিদ্যুৎ বিল আসবে অনেক কম। এটা 40-60 একটা ফ্রিজ, অর্ধেক অর্ধেক না। উপরের অংশটা হচ্ছে ডিপ আর নিচের অংশটা হচ্ছে নর্মাল। 3 জনের ফ্যামিলি, যাদের ছোট ফ্যামিলি, এদের জন্য এই ফ্রিজটা খুবই হেল্পফুল। নর্মালি ডিপ অংশটাতে আপনি 40-50 কেজি মতো খাবার সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে 11 CFT একটা ফ্রিজ। যাদের এক কালার পছন্দ তারা এই ফ্রিজটা পছন্দ করবে। যারা একটু অর্ধেক অর্ধেকের ভিতরে ডিপ আর নর্মালটা চাচ্ছে তাদের জন্য এই ফ্রিজটা খুবই ভালো হবে। উপরের অংশটা ডিপ, নিচের অংশটা নর্মাল। অর্ধেক অর্ধেকের ভিতরে একটু লুকটা একটু দেখবেন, খুব শেপটা অন্যরকম, দেখলেই ভালো লাগবে। এটা লুকটা ডোর খোলার, সাধারণত আমরা সাইড থেকে খুলি বা এক পাশ থেকে খুলি, কিন্তু এটা খোলার সিস্টেম হচ্ছে নিচের থেকে খুলতে হবে। এটা হচ্ছে অর্ধেক অর্ধেক একটা ফ্রিজ। উপর অংশ ডিপ, নিচে অংশ নর্মাল। 3 থেকে 5 জনের ফ্যামিলি মেম্বার যাদের এই ফ্রিজটা দেখতে পারে। ভালো জায়গা আছে পর্যাপ্ত, প্রায় আপনি 40 থেকে 60 কেজি খাবার উপরে ডিপ অংশতে রাখতে পারবেন। এই মডেলটা হচ্ছে 2B3GD SS মডেলের নতুন একটা মডেল। আগে কিন্তু বড় ফ্রিজগুলোর ভিতরে আমরা এই ডিজাইনটা দেখতাম, এখন একটা ছোট ফ্রিজের ভিতরে এই ডিজাইনটা করছে ওয়ালটন। খুব সুন্দর লাগে দেখতে। আর ফুলটাও আপনার গোল্ডেনের উপরে একটা ফুলের যে ইয়াদ দেওয়া আছে, এই ফুলটা খুব সুন্দর। ফুলটা 10 CFT একটা ফ্রিজ, যেটাতে বিদ্যুৎ বিল বা বিদ্যুৎটা অনেক সাশ্রয় করবে। 100% কপার। যদি কেউ প্রমাণ করতে পারে যে ফ্রিজটা 100% কপার না, তাকে 1 লক্ষ টাকা কোম্পানি থেকে পুরস্কার দেওয়া হবে। অর্ধেক অর্ধেকের ভিতরে 3 থেকে 4 জন ফ্যামিলি মেম্বার যাদের, এদের জন্য খুবই ভালো হবে ফ্রিজটা। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে শুরুতে আমরা এই ছোট যে ফ্রিজগুলো আছে ওয়ালটনের 8, 9, 10, 11, এই ফ্রিজগুলা একটু দেখানোর চেষ্টা করব। শুরুতে যে ফ্রিজটা দেখাবো এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে ছোট 8 CFT একটা ফ্রিজ, যার মডেল হচ্ছে WFD-1B6-GDEL। লিটারটা হচ্ছে গ্রস ভলিউম 132 লিটার আর নেট ভলিউম আছে 129 লিটার। একটু ভিতরের অংশটা খুলে দেখাই। উপর অংশটা হচ্ছে ডিপ, নিচের অংশটা নর্মাল। আপনি 30 থেকে 40-45 কেজি খাবার আপনি উপরে ডিপ অংশটাতে রাখতে পারবেন। হ্যাঁ, এটা একটা ছোট ফ্যামিলি, যাদের 2 জন বা 3 জনের ফ্যামিলিতে জন্য এই ফ্রিজটা আপনার খুবই হেল্পফুল হবে। আরেকটা জিনিস হচ্ছে এটাতে আপনার 5 স্টার এনার্জি রেটিং দেওয়া আছে, যেটা আপনার বিদ্যুৎটাকে অনেক সাশ্রয় করবে। অনেকেই ফ্রিজ কেনার আগে বিদ্যুৎ নিয়ে একটু ইয়া করে যে বিদ্যুৎ বিলটা কিরকম আসবে চিন্তা করে, তো সেদিক থেকে বিদ্যুৎ বিলটা অনেক কম আসবে এই ফ্রিজটাতে। তারপরে ফ্রিজটাতে আপনার জার্মানি টেকনোলজিতে তৈরি, আলাদা করে আপনার ভোল্টেজ স্টেবিলাইজার প্রয়োজন নাই। এখন নতুন যে ফ্রিজগুলো আসতেছে এই ফ্রিজগুলোতে আপনার ভোল্টেজ স্টেবিলাইজার প্রোটেক্টরটা ভিতরে সার্কিটটা দেওয়া আছে, আলাদা করে লাগবে না। এটার প্রাইস হচ্ছে 20,990 টাকা। 20,990 টাকা 8 সিফটি একটা ফ্রিজ এটা। এরপর যে ফ্রিজটা দেখবো এটা হচ্ছে 9 সিফটি একটা ফ্রিজ। এটা মডেল হচ্ছে WFD-1D4-GDEL মডেল। এটার গ্রস ভলিউমটা হচ্ছে 157 লিটার আর নেট ভলিউম হচ্ছে 144 লিটার। জার্মানি টেকনোলজিতে তৈরি একটা ফ্রিজ। এটা তো আপনার বিদ্যুৎ বিল আসবে অনেক কম। এটা 40-60 একটা ফ্রিজ, অর্ধেক অর্ধেক না। এটা উপর অংশটা হচ্ছে ডিপ, একটু খুলে দেখাই। এই উপর অংশটা হচ্ছে ডিপ আর নিচের অংশটা হচ্ছে নর্মাল। 3 জনের ফ্যামিলি, যাদের ছোট ফ্যামিলি, এদের জন্য এই ফ্রিজটা খুবই হেল্পফুল। আপনার উপরে ডিমের ট্রে দেওয়া আছে, আপনার আইস কাটার, আইস বক্স সবই পাবেন। একটা ফ্রিজে নর্মালি যা যা থাকে, সেলফ দেওয়া আছে খুব সুন্দর, লক সিস্টেম আছে, লক করেও রাখতে পারবেন। নর্মালি ডিপ অংশটাতে আপনি 40-50 কেজির মতো খাবার সংগ্রহ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 22,300 টাকা। এরপরে যেটা আছে এটা হচ্ছে 11 CFT একটা ফ্রিজ। এটা মডেল হচ্ছে WFA2A3-ELXX, বেসিক ডোরের একটা ফ্রিজ। অনেকে এক কালারের উপরে বেসিক ডোরের যে ফ্রিজগুলো আমাদের ছিল, হ্যাঁ, এখন তো সব গ্লাস ডোর, তো এই ফ্রিজটা একটু আনকমন তার ভিতরে। এই ফ্রিজটা যারা দেখবে, আমি মনে করি যাদের এক কালার পছন্দ তারা এই ফ্রিজটা পছন্দ করবে। এইটার যদি আমি গ্রোস ভলিউমটা বলি, এটা গ্রোস ভলিউমটা হচ্ছে 213 লিটার আর নেট ভলিউমটা হচ্ছে 176 লিটার। এটা আপনার জার্মানি টেকনোলজিতে তৈরি ফ্রিজটা। আমি ভিতরে অংশটা খুলে দেখাই। এটা হচ্ছে 50-50 মধ্যে একটা ফ্রিজ, অর্ধেক অর্ধেক ফ্রিজটা। হ্যাঁ, যারা একটু অর্ধেক অর্ধেকের ভিতরে ডিপ আর নর্মালটা চাচ্ছে তাদের জন্য ফ্রিজটা খুবই ভালো হবে। উপরের অংশটা ডিপ, নিচের অংশটা নর্মাল। অর্ধেক অর্ধেকের ভিতরে যারা একটু মিডিয়াম, একদম 4 জনের জন্য, 3 জন 4 জন ফ্যামিলি মেম্বার যাদের, হ্যাঁ, তারা এই ফ্রিজটা দেখতে পারে। এই ফ্রিজটার ডিপ অংশটায় 40 থেকে 60 কেজি মতো খাবার আপনি রাখতে পারবেন।
এইটার প্রাইস হচ্ছে আপনার 24,990 টাকা। বেসিক ডোর একটা ফ্রিজ 11 CFT 213 লিটারের। এরপর যে ফ্রিজটা আছে এটাও 213 লিটারের 11 CFT একটা ফ্রিজ, গ্রস ভলিউম 213 লিটার, নেট ভলিউম হচ্ছে 176 লিটার। এটাও জার্মানি টেকনোলজিতে তৈরি, কিন্তু এটা মডেলটা একটু চেঞ্জ আসছে এটা থেকে। এটা গ্লাস ডোর, আর এটা মডেলটা হচ্ছে GDES মডেল 2A3 GDES মডেল। একটু লুকটা একটু দেখবেন, খুব শেপটা অন্যরকম, দেখলেই ভালো লাগবে এটা লুকটা। ডোর খোলার সাধারণত আমরা সাইড থেকে খুলি বা এক পাশ থেকে খুলি, কিন্তু এটা খোলার সিস্টেম হচ্ছে নিচের থেকে খুলতে হবে। অর্ধেক অর্ধেকের ভিতরে খুব সুন্দর একটা ফ্রিজ। এটা ফুলের ইয়া দেওয়া আছে, ব্লু কালার, কালোর উপরে গোলাপি একটা শেপ। একটু খুলে দেখাই আমি। এটা হচ্ছে অর্ধেক অর্ধেক একটা ফ্রিজ, উপর অংশ ডিপ, নিচে অংশ নরমাল। 3 থেকে 5 জনের ফ্যামিলি মেম্বার যাদের এই ফ্রিজটা দেখতে পারে। ভালো জায়গা আছে পর্যাপ্ত, প্রায় আপনি 40 থেকে 60 কেজি খাবার উপরে ডিপ অংশতে রাখতে পারবেন। অন্যান্য ফ্রিজের মতো ডিমের ট্রে, আইস কাটার, ভেজিটেবল বক্স সবই থাকবে এটাতে। আর এটার প্রাইস হচ্ছে 27,200 টাকা। এটা আপনার বিদ্যুৎ বিল অনেক কম আসবে, আলাদা করে ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না, 100% কপার। এরপরে যে ফ্রিজটা দেখবো এটা হচ্ছে, এই মডেলটা হচ্ছে 2B3 GDSS মডেলের নতুন একটা মডেল। আগে কিন্তু বড় ফ্রিজগুলোর ভিতরে আমরা এই ডিজাইনটা দেখতাম, এখন একটা ছোট ফ্রিজের ভিতরে এই ডিজাইনটা করছে ওয়ালটন। খুব সুন্দর লাগে দেখতে। আর ফুলটাও আপনার গোল্ডেনের উপরে একটা ফুলের যে ইয়াদ দেওয়া আছে, এই ফুলটা খুব সুন্দর। ফুলটা যারাই এই ফ্রিজটা দেখবে ভালো লাগবে, একটু মিডিয়াম ফ্যামিলি যাদের 4-5 জনের, তাদের জন্য ফ্রিজটা খুবই ভালো হবে। এই ফ্রিজটার গ্রস ভলিউমটা যদি একটু বলি, 223 লিটার হচ্ছে গ্রস ভলিউম, আর 219 লিটার হচ্ছে নেট ভলিউম। এটাও জার্মানি টেকনোলজিতে তৈরি। এটা তো আপনার আলাদা করে ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না, আর 100% কপার এবং বিদ্যুৎ সাশ্রয়ী। 40 থেকে 60 কেজির মতো খাবার আপনি ডিপে রাখতে পারবেন, অর্ধেক অর্ধেক ফ্রিজটা। আর ভিতরে গভীরতাটা যদি একটু দেখেন খুব ভালো। হ্যাঁ, যাদের একটু ডিপটা, অনেকেই আসলে ফ্রিজের মেইন এই হচ্ছে ডিপের জন্য অনেকে ফ্রিজ কিনে। যদি অর্ধেক অর্ধেকের ভিতরে যদি ডিপটা যাদের একটু বেশি প্রয়োজন, তারা এই ফ্রিজটা দেখতে পারে। প্রাইস আছে 29,300 টাকা। এরপরে যে ফ্রিজটা দেখবো এটা হচ্ছে 10 CFT একটা ফ্রিজ। এটা মডেলটা একটু বলি, WFD-1F3 GDEL মডেল। গ্লাস ডোরের ভিতরে খুব সুন্দর একটা ফ্রিজ। এইটার গ্রস ভলিউম হচ্ছে 176 লিটার, আর নেট ভলিউম হচ্ছে 163 লিটার। এটাও জার্মানি টেকনোলজিতে তৈরি। এটাও আপনার বিদ্যুৎ সাশ্রয় করবে। এটাতে 5 স্টার এনার্জি রেটিং দেওয়া, যেটা বুয়েট থেকে পরীক্ষিত, যেটাতে বিদ্যুৎ বিল বা বিদ্যুৎটা অনেক সাশ্রয় করবে। এটা অর্ধেক অর্ধেকের ভিতরে খুব সুন্দর একটা ফ্রিজ। যাদের 3-4 জন ফ্যামিলি মেম্বার, তাদের জন্য এই ফ্রিজটা খুবই হেল্পফুল হবে। আর হচ্ছে ফ্রিজটাতে আলাদা করে আপনার ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না। ভোল্টেজ স্টেবিলাইজার সার্কিটটা এটার ভিতরে দেওয়া আছে। 100% কপার। যদি কেউ প্রমাণ করতে পারে যে ফ্রিজটা 100% কপার না, তাকে 1 লক্ষ টাকা কোম্পানি থেকে পুরস্কার দেওয়া হবে। আমি একটু ভিতরে অংশটা খুলে দেখাই। এই যে এটা উপর অংশটা হচ্ছে ডিপ, নিচটা নরমাল। অর্ধেক অর্ধেকের ভিতরে 3 থেকে 4 জন ফ্যামিলি মেম্বার যাদের, এদের জন্য খুবই ভালো হবে ফ্রিজটা। গ্লাস ডোর ফ্রিজ। আর গ্লাস ডোর ফ্রিজগুলোতে আপনার সাধারণত অন্যান্য ফ্রিজের মতো, যেমন আগে যে বেসিক ডোর ফ্রিজগুলো ছিল, ওগুলাতে একটা মরিচা ভাব চলে আসতো 1-2 বছর ইউজ করার পরে। এগুলোতে আসবে না। আরেকটা বেনিফিট পাচ্ছে, সেটা হচ্ছে দাগ পড়বে না, স্কেচ পড়বে না, টেপ পড়বে না। আপনি একটা বেসিক ডোর ফ্রিজে কিন্তু কিছু টাক লাগলে বা বাড়ি লাগলে একটা টেপ পড়ে যাবে, বা ময়লা হাত দিয়ে আমরা ধরলে ওটা দাগ পড়ে যাবে। কিন্তু এই ফ্রিজটাতে আপনি ময়লা হাত দিয়ে যদি ধরেন, মুছে ফেলে আবার দাগটা থাকছে না। তো এই কারণে গ্লাস ডোর ফ্রিজগুলো এখন ওয়ালটন এটার চাহিদা বেশি থাকাতে বের করছে। আর মানুষের চাহিদাও আছে এই গ্লাস ডোরের প্রতি, যেহেতু মরিচা আসে না, দাগ পড়ে না, ট্যাপ পড়ে না। এটা প্রাইস আছে আপনার 23,990 টাকা। এবার আসি ওয়ারেন্টি গ্যারান্টিতে। ওয়ালটনের আপনার মেইন যে পার্টস কম্প্রেসারের আপনার গ্যারান্টি পাচ্ছেন 12 বছর। 12 বছরের ভিতরে কম্প্রেসারে যদি কোনো সমস্যা হয়, কম্প্রেসারটা চেঞ্জ করে একটা নতুন কম্প্রেসার দেওয়া হবে। 5 বছরে পাচ্ছেন সার্ভিস ওয়ারেন্টি। 5 বছরে 1 বছর আপনার হোম সার্ভিস পাবেন, 1 বছর আপনার বাসায় গিয়ে ফ্রি সার্ভিস করে দিয়ে আসবে। 4 বছর পাচ্ছেন স্পেয়ার পার্টস। 4 বছরের ভিতরে টুকিটাকি কোনো পার্টস নষ্ট হলে লাগিয়ে দেওয়া হবে। আর 1 বছর একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। 1 বছরের ভিতরে যদি ফ্রিজের 3টা বড় মেজর সমস্যা হয়, যেমন একটা ফ্রিজের মেইন যে 3টা পার্টস, কম্প্রেসার, কন্ডেন্সার, চেম্বার, এই 3টাতে যদি বড় কোনো সমস্যা হয় 1 বছরের ভিতরে, একটা নতুন ফ্রিজ কোম্পানি থেকে দেওয়া হবে। এটাই হচ্ছে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 29 নং বানিয়ানগর মোড়, নতুন রাস্তা, সূত্রাপুর, ঢাকা।
যারা যাত্রাবাড়ি বা এটা কি বলে ওয়ারি নারিন্দার এদিকে থাকেন, আমাদের শোরুমে আসার লোকেশনটা একদম সহজ। বা যারা গুলিস্তান থাকেন বা এদিকে আপনার এটা কি বলে নদীর ওপার যারা থাকেন, এরা আপনার আমাদের লোকেশনটা চিনবেন। সেটা হচ্ছে এখানে মুরগিটোলা মোড়ও বললেও চিনে, আবার বানিয়ানগর মোড় বললেও চিনে। আপনি যারা যাত্রাবাড়ি থেকে আসবেন, দয়াগঞ্জ থেকে দোলাইখাল যে রোডটা গেছে, এই রোডটা 3 রাস্তার মুখে আমাদের শোরুমটা। আবার এদিক দিয়ে যারা সদরঘাট হয়ে লক্ষ্মীবাজার দিয়ে ঢুকবেন, লক্ষ্মীবাজার সরটি কলেজের সামনে যে গলিটা গেছে, এই গলিটা দিয়ে সামনে সোজা চলে আসবেন। আসলে যে বানিয়ানগরের যে গেটটা, এই গেটটা দিয়ে সোজা আসলেই দেখবেন আমাদের শোরুমটা। আবার এদিকে নদীর ওপারে যারা আছেন, হাসনাবাদ, তারপর কেরানীগঞ্জ, হ্যাঁ, তারা এদিক দিয়ে নৌকা পার হয়ে আমাদের এই যে মিলবারেক দিয়ে আপনারা সহজেই চলে আসতে পারবেন। মিলবারেক নেমে ওখান থেকে রিক্সা নিলে একদম আমাদের শোরুমের নিচে নামিয়ে দিবে। তো এই হচ্ছে আমাদের শোরুমের লোকেশন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের শোরুমে আসবেন, ওয়ালটনের প্রতি আস্থা রাখবেন। ওয়ালটন দেশি পণ্য নেবেন। সবাইকে অনেক ধন্যবাদ।